আমি বলি একটা কথা, বোন, যে ব্যক্তি দাড়িওয়ালাকে আনস্মার্ট মনে করে আসলে সে আনস্মার্ট নয়, যেই মনে করছে আনস্মার্ট তার 14 গোষ্ঠী আনস্মার্ট। চিল্লায় কোন ঠিক কথা ঠিক না বে ঠিক? মুসলমান আমাকে বলেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না? পেছনের লোকরা কথাই কয় না, ছিল কি ছিল না? আমার নবী কি স্মার্ট নাকি আনস্মার্ট? কথা কয় না, স্মার্ট না আনস্মার্ট? মাই প্রফেট, হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দিস ওয়ার্ল্ড। আমার নবীর মতো দার্শনিক, আমার নবীর মতো হ্যান্ডসাম, আমার নবীর মতো ড্যাশিং লুক, আমার নবীর মতো সুদর্শন পুরুষ পৃথিবীতে কেউ হতে পারে না। কথা ঠিক না বে ঠিক? তাহলে যেই মেয়ে বলে স্মার্ট লাগে না দাড়ি রাখলে, আমি বলবো তুমি স্মার্টের কিচ্ছু বোঝো না। চিল্লা এখন ঠিক কিনা? দাড়ি রাখলে যদি খ্যাত হয়ে যায়, আমি বলবো তোমার 14 গোষ্ঠী খ্যাত দাড়িওয়ালা স্মার্ট। চিল্লা এখন ঠিক কিনা? এত আস্তে বলেন, জোরে কোন ঠিক না বে ঠিক?